বেদনাশ্রু জলে ভিজিয়েছি আমার একান্ত আবিকে। প্রেমের উষ্ণ রোদে শুকিয়ে নিয়েছি ভেতরের আমাকে। আমিটাকে দ্বিখণ্ডিত করে একের শাসন দিয়েছি অন্যটাকে। আমি যা পেরেছি জানি না অন্য কজনে তা পারে। এক আকাশ শূন্যতা আর এক সমুদ্র গভীরতা নিয়ে আমি একাই হেঁটেছি পথ এই পৃথিবীর। উঁচু পাহাড়ের নীরবতা আর সাহারা মরুর মরীচিকাময় নির্জন প্রান্তরে আমি নিঃসঙ্গ প্রাচীর। নিজেকে করেছি তিরস্কার, দিয়েছি পুরস্কার, হেসেছি, কেঁদেছি বারে বারে। আমি যা পেরেছি জানি না অন্য কজনে তা পারে। নিজেকে শ্রেষ্ঠ ভাবা মানুষের কাছে অমানুষ হয়ে নিকৃষ্ট পশুর মতো খেটেছি। বয়েছি তাদের সম্বল, আমার আমিকে সারমেয় সম প্রভু ভক্ত পশু করে পাহারায় থেকেছি। জীবন করেছি বিফল, বোকা ভেবে যে খাটিয়েছে খুব ছলনার কৃতদাস করে, আমি সফল করেছি তারে। আমি যা পেরেছি জানি না অন্য কজনে তা পারে। আমি পেরেছি ছেড়ে ছুড়ে দিতে হিসেবের সব খাতা, ভুলতে পেরেছি যে যা দিয়েছ নিরেট দুঃখ ব্যথা। যে যাই ভাবো এখন আমি আমার মধ্যেই আছি। কে কি পেরেছ তা জানি না, আমি সত্যিই পেরেছি। এমন ভালো লাগেনি আমার আর কোনো দিন। শীতের দুপুর, সূর্য পুকুর, হংস মিথুন ডুব সাঁতারে এত তেষ্টা আমার আর পাইনি কখনো। শীতের রাত, অন্ধকার, জড়িয়ে ধরা অবাক আদরে। জানো, সেদিন আমার ভীষণ জল পিপাসায় হাঁপিয়ে ওঠা দম বন্ধ, শ্বাসকষ্ট হলো এলোমেলো। শীতের ছুটি শেষ হলো, আমি আবার চলে এলেম। হয়তো তুমি ভুলেই গেলে আমার ভীষণ ভালো লাগার সেই শিহরণ আর কোনো দিন আসেনি ফিরে। অন্যরকম আর একটা দিন স্মৃতির পাঁজর খামচে ধরে। হাসপাতালের জানালাতে একটু আকাশ, অনেক অসুখ, শুনছি তুমি যাচ্ছ চলে। অমন খারাপ আর কখনো লাগেনি আমার। সেই যে গেলে আর কখনো হয়নি দেখা আমার সাথে দীঘল কেশি পড়শি তোমার। আজও যখন অবসরে অনুভবের জাবর কাটি, তোমার সাথেই প্রথম প্রেমের সেসব স্মৃতি। সকল কিছুই তীব্র লাগে, বিব্রত হই তীব্র তুমি। ওই যে পূর্ণিমার চাঁদ, জ্যোৎস্না প্লাবিত রাত, এই জ্যোতির্ময় সূর্য, রৌদ্রদীপ্ত দিনের ছবি, তারা ভরা আকাশ, নিয়ন আলোর জ্যোতি, এসব নই আমি। আমি ছোট্ট জোনাকি, অল্প আয়ুর জীবন পেয়েছি, আমার আনন্দ কম নয়। আমিও তো আলোই জ্বালি আমার ছোট্ট হৃদয়ে। আমিও চাঁদের মতো, তারার মতো, সূর্যের মতো আলো জ্বেলে যাই, আধার তাড়াই আনন্দ পাই। জ্বলি নিভি শ্বাসে প্রশ্বাসে, আলো জ্বেলে জ্বেলে আনন্দ পাই।
4 মেয়ে আর একটা ছেলে, মাতাল বাবার মাতাল ছেলে। সন্ধ্যা হলেই চলাই গেলে, পাড়ায় এসে সুযোগ পেলে গায়ে পড়ে ঝগড়াঝাঁটি, মারামারি আর কাটাকাটি, চিৎকার আর চেঁচামেচি, ভয় পেত সব চাচা চাচি। সে কি লঙ্কা কাণ্ড! চাকু হাতে তার বাহাদুরি, মারত পকেট, করত চুরি। বাবার বোতল করে চুরি, ছোটবেলায় ওর হাতে খড়ি। পুলিশ এসে খুঁজত বাড়ি, মন্টু পালিয়ে যেত তাড়াতাড়ি। মন্টুর মা কুপি হাতে খুঁজত ওকে রাত বিরাতে, নিয়ে ভাতের ভাণ্ড। ওকে নিয়ে প্রায় বসত সালিশ, কেউ বা থানায় করত নালিশ। পুলিশ ধরে নিয়ে যেত, জেল হতো, মা জামিন নিত। ফিরে এসে ওই আগের মতো সন্ধ্যা হলেই চোলাই খেত। বিয়েও একটা করেছিল, ছেলেও একটা জন্ম দিল। একদিন বউ পালিয়ে গেল। এমনি করে সময় কাটে, টাকার জন্য মারে মাকে। মন্টুর মা আমায় ডাকে, সহ্য হয় না এসব দেখে। যেই না আমি পেটাই ওকে, ওর মা তখন পুত্র শোকে। পাড়া শুদ্ধ লোক বলল ডেকে, বাঁচাও আমার ছেলেটাকে। তাকিয়ে থাকি অবাক চোখে মন্টুর মার স্বভাব দেখে। 30 বছর হলো গত, সবার ঘরে একই ক্ষত। গল্প পাড়াটা নয় বেশি দূর, আমার বাড়ি রহমতপুর। অনেক মায়ের দুঃখ গাথা, আসক্তির সেসব ইতিকথা। এসব গল্প হয়নি বলা আগে, ওর জীবনের গল্প মনে জাগে। ইচ্ছে করে পা দিয়েছি ফাঁদে, সব হারিয়ে পাগল হয়ে কাঁদে। মন্টু এখন বুড়ো ভব ঘুরে, আমি থাকি অনেক দূরে। বাড়ি গেলে খুঁজি তাকে, আশ্রয় কেন্দ্র সিঁড়ির ফাঁকে। শুনেছি সে এখন পাগল প্রায়, রাতে সিঁড়ির ফাঁকে ঘুমায়। ওর মা আজও বেঁচে আছে, প্রতিদিন যায় ছেলের কাছে, শিশুর মতো তাকে খাওয়ায়। মায়েরা বুঝি এমনই হয়। আমি ও আমার এই বেঁচে থাকার সমগ্র সময় জুড়ে কত কিছুর মুখোমুখি হয়েছি। আজ নিজের মুখোমুখি বসবার পেয়েছি অবসর। চৌরাস্তার মোড়ে বৃক্ষরাজিতে, পূর্ণ পথের পাশে ক্লান্ত পথচারীদের ক্ষণিক বিশ্রাম উপযোগী গাছের ছায়ায় বসে আছি। নিষ্পলক চোখে নির্লিপ্ত মানুষ দেখা আমার পুরনো অভ্যাস। পায়ের কাছে একটি কুকুর শুয়ে, আমি আরো হেঁটে চলা ছুটে চলা মানুষ দেখি। চাকুরিজীবী, ব্যবসায়ী, পরিবহন শ্রমিক, ভিক্ষুক, পাগল, কোনো মানুষ, হাজার রকম মানুষ, বিভিন্ন রকম মানুষ। আমি অপেক্ষায় আছি। গত 2 দিন কথা দিয়ে কথা রাখিনি। আজ সংকল্প করেছি কথা রাখবার। তাকে ছেড়ে যাব না, সাথে নিয়ে যাব। হাতে হাত ধরে এসেছি এতটা পথ,
হাতে হাত ধরে ফিরে যাব বাড়ি। আজ আমি আমার মুখোমুখি, হোক না একটু বাড়াবাড়ি। আজ আমি আমার মুখোমুখি, হোক না একটু বাড়াবাড়ি। টবে লাগানো বৃক্ষের জীবন, আস্থা করে ফেলে দেয়া ফলের বীজ। অ্যাকোরিয়ামে বন্দি বাহারি মাছের জীবন আমার ভালো লাগে না। ভবনের উঁচুতলার রেলিংবিহীন সিঁড়ি, সাঁতার না শেখা মানুষের নৌকায় ওঠা, রাস্তায় পাগলা কুকুরে আমার ভয় লাগে। মায়ের ডাক, বাবার অভিযোগ, ভাইয়ের বায়না, স্ত্রীর আবদার, অনুরাগ, অভিমান, সন্তানের আরোগ্য লাভ আমার ভালো লাগে। বন্ধুর সঙ্গ, প্রতিবেশীর হাসি মুখ, সহযোগীদের আশ্বাস, ভালো কাজের স্বীকৃতি আমায় আনন্দ দেয়। চাঁদাবাজ, মাস্তান, ঘোষখোর, আমলা, নীতিহীন রাজনৈতিক, চোখের সামনে হস্তরেখা মেলে ধরা উর্দিধারী আমি ঘৃণা করি। ফরমায়েশি সংবাদ প্রকাশ, প্রভাবিত বিচারের রায়, উদ্ভ্রান্ত ভবঘুরে গৃহহীন মানুষের জীবন আমাকে দুঃখ দেয়। দুরারোগ্য ব্যাধি আক্রান্ত মানুষ, দুর্ঘটনা দুর্যোগে পতিত মানুষ, মাদকাসক্ত যুবকের জীবন আমাকে কষ্ট দেয়। তবে কবিতা, বন্ধু আড্ডা আর অবসরের নিঃসঙ্গ সময়, তোমার ভাবনা আমি ভালোবাসি। আমার পাপ ও দুঃখ কিংবা সুখ ও শান্তি নিতান্তই এমন, অন্য মানুষেরা সম্ভবত ভিন্ন রকম, নয়তো কেউ কেউ আমার মতন। আমার শয়ন কক্ষের জানালায় চোখ রাখলেই দেখি সেই বৃদ্ধ বিরাট বৃক্ষ কদম। বর্ষা না এলে কখনো কি কদম ফোটে? কদাচিৎ বুড়ো ঠোঁটে কিঞ্চিৎ হাসি দেখে তুমিও ভাবতে পারো বেলা শেষের ভীমরতি, রীতিনীতি না মেনে ক্ষণিক বিরতির বেহায়াপনা। আঁচলে বুক ঢাকলেও বক্ষ বিভাজন ঢাকো না বলি এখনো আমি বৃষ্টি এলে কদম ফুল কুড়াই। বৃষ্টি ভেজা কদমের গন্ধে সব কিছু ভুলে যায়। কতদিন তোমার উঠোনে আলপনা আঁকিনি। তুমি কদম ফুল ভালোবাসতে বলে আজও বৃদ্ধ বিরাট কদম জানালার ওপাশে দাঁড়িয়ে হাসে। বৃষ্টি এলে এখনো কদম ফোটে। আমার প্রথম কদম গন্ধা নারীর
স্ফীত বক্ষ যুগত সদৃশ উদ্যত উন্মুখ। দুর্গাসাগরের পাড়ে নির্জন পায়ে হাঁটা পথ, বৃক্ষ ছায়ায় দর্শনার্থীদের বিশ্রামাসনে দুজন পরস্পর মোহবিষ্ট মানুষ। দৃষ্টিসীমায় প্রাচীর আড়াল করেছে যত দ্বিধা। ওরা ভাবছে কি বলবে। দীর্ঘ এক যুগ পর আবার দেখা, শেষ থেকে শুরু, নাকি নতুন করে শুরু হবে কথা। সেই ব্যর্থতা, অক্ষমতা, নাকি নির্লজ্জ প্রতারণার গল্প সেই এক যুগ আগের, নাকি উদযাপিত জীবনের এক যুগ, নাকি এ সময়ে কেমন আছে, শরীর ভালো কিনা, পরিবার পরিজন, দেশ বিদেশ, নাকি দোষারোপ দিয়ে শুরু হবে কথা। না হয় স্মৃতির রোমন্থন হোক, না সেও তো বিষাদে ভরা। অবশেষে অহেতুক কৌতুক, আমরা বুড়ো হয়ে গেছি। তারপর শুরু হলো কথা। আত্মপক্ষপাতিত্ব, নিজেকে নির্দোষ প্রমাণের চেষ্টা। পশ্চিম আকাশের সূর্য তির্যক আলো ফেলে জানিয়ে দিল ফিরতে হবে। অনাকাঙ্ক্ষিত অভ্যস্ততায়, জীবন নাটকের নিখুঁত অভিনয়ে ঠকতে ঠকতে খুব জিতেছি ভাব নেওয়া। সবাইকে জিতিয়ে দিতে সমগ্র জীবন, পরকীয়া, পরযায়ী, দাম্পত্যের নেপথ্যের কথা। হঠাৎ হস্তপৃষ্ঠে তার স্বল্পায়ু চুম্বন, অস্ফুট কণ্ঠে শেষ অভিমান। বনমালী, তুমি পরজনমে হইও রাধা। বনমালী, তুমি পরজনমে হইও রাধা। জননীর জঠর হতে শুক্লাপক্ষের দ্বিতীয়া তিথির কালবেলায় ভূমিষ্ঠ হয়েছিল যে ভূমিজ, সেই আমি। পিতার অনাকাঙ্ক্ষিত, স্বজনের অবাঞ্ছিত, অনাহূত, অথচ মায়ের আরাধনায় যে আরাধ্য, সেই আমি। পর্বতারোহণ শেষে শিখরের শুভ্র তুষারে দাঁড়িয়ে, যার পদতলে ধরিত্রীর দৃশ্যমান চতুর্দিক, সেই আমি। এবার অবরোহণের পালা। আরোহণ সর্বদা প্রতিকূল, অথচ অবরোহণ কতই না অনুকূল। শুধু ভূমি আকর্ষণে আত্মসমর্পণ,
ভূতলে প্রত্যাবর্তনের এই যাত্রায় কে আমার সাথী হবে? আমার ঐশ্বর্য, আমার ওরসজাত, আমার অর্ধাঙ্গিনী, বলো কে? জানি কেউ না, শুধু আমার ক্রমপুঞ্জিত স্মৃতি, অব্যক্ত কল্পনা আর নিঃসঙ্গ শিখরের হিমগলা ঝর্ণায় আকস্মিক অবতরণে সঙ্গী হবে আমার অপ্রকাশিত বাসনা। চূড়ান্ত অবরোহণে আমার অপ্রাপ্তির অতৃপ্তি আর সব পাপ পুণ্য সমেত ভূগর্ভে ভূমিষ্ঠ হবে আমার সব। এই শহরে অনেকগুলো পাহাড় আছে। পাহাড়গুলোর মনপুত আহার আছে। পাহাড়গুলো পাথর জমায়, পাথর কামায়। পাহাড়গুলোর পাদদেশে উইয়ে দিবি ছোট্ট টিলায় ভিড় করে রয়। আর ওরা সব স্বপ্ন দেখে পাহাড় হবার। পাহাড়গুলো আরো একটু উঁচু হতে ঝগড়া করে, জোটও গড়ে। শলা পরামর্শ স্থির হলে ষড়যন্ত্রের বীজ বনে। বিষ বৃক্ষ হাওয়ায় হাওয়ায় বিষ যে ছড়ায়, পাহাড়গুলো তবু একে অন্যের খবর রাখে। টিলারা সব বার্তাবাহক পাহাড়গুলোর পাদদেশে। প্রভু পাহাড়ে খবর পাঠায় গুপ্তচরের ছদ্মবেশে। ছোট বড় নোংরা পানির কুয়োর কাছে পাহাড়গুলোর সব খবরই জানা আছে। বলতে সবার মানা আছে, উইয়ের ডিবি কি করে আজ পাহাড় হলো। পাহাড়গুলো পাথর জমায়, পাথর দিয়ে প্রাসাদ বানায়। পাথর জমা বেশি হলে পাহাড়গুলো পাচার করে অন্য দেশে, তৈরি করে নিজের মতো আরেক পাহাড় অন্য বেশি। স্বচ্ছ পানির কুয়োয় এসে পাহাড়গুলো নিজেই নিজের আয়না দেখে। বিস্মিত হয়ে অতীতের সব কাণ্ড ভেবে মুচকি হাসে। কেউ যদি আজ প্রশ্ন করে কুয়োর কাছে, কেন তোমার এত আবেগ? উত্তরে সে বলতেই পারে, আমি হলাম জাতির বিবেক। আজ কিছু সমস্যার সমাধান পাব, আজ কিছু সমীকরণ ঠিক বদলাবো। সমাধানের সিঁড়ি বেয়ে নিচে নেমে এলে মনে হবে জীবনের মানে খুঁজে পেলে। কম্পাস হতে নিয়ে দিক ঠিক করে গন্তব্যে পৌঁছাবো নতুন এক ভোরে। দূরবীন হাতে দ্বীপ দেখতে যে পাবো, আজ সব অঙ্কের হিসাব মেলাবো। জীবনে আর কোনো মিথ্যে না রবে, মন আকাশ জুড়ে শুধু উল্লাস হবে।
সারাদিন আজ শুধু তুমি তুমি করি, সন্ধ্যায় হাত ধরে নিয়ে যাব ঘরে। তারপরে ঝিঝি ডাকা রাতের আধারে ফিস ফিস কথা হবে যুগল অধরে। কাল ভোরে ঘুম ভেঙে মিট মিট চোখে মুচকি হাসবে তুমি, জেগে আছি দেখে। এখানে স্বেচ্ছায় আসিনি, আমাকে পাঠানো হয়েছে জন্ম কারাদণ্ড দিয়ে। শৈশব কৈশোর হাজতখানায় কাটিয়েছি দুরন্ত আনন্দে, উচ্ছ্বাসে উল্লাসে আর বিনাশ্রমে। এ সময় শিখেছি কারাবাসের রীতিনীতি, রাজনীতি, অর্থনীতি, আরও কত কি। এখানে স্বেচ্ছায় থাকিনি, আমাকে রাখা হয়েছে যৌবনের সশ্রম কারাদণ্ড দিয়ে। যৌবন কাটিয়েছি প্রেম, পরিণয় আর প্রজন্ম রেখে যেতে নিরলস পরিশ্রম করে গেছি। এই সার্বভৌম কারাগারে এখনো আছি, স্বেচ্ছায় নয়, পরম বিচারপতির জীবনদণ্ডে। মৃত্যু, কারামুক্তি আদেশ এখনো আসেনি, দিনক্ষণ জানা নেই, কিন্তু নিশ্চিত সিদ্ধান্ত হয়ে আছে কারামুক্তি আসন্ন। এই কারাগারে এসে জেনেছি এখানে বন্দির অধিকার আছে নিজ ইচ্ছায় যা খুশি করতে পারার। শুনেছি কারাপ্রহরীরা বন্দির কৃতকর্মের হিসাব নিকাশ রাখেন আর যথাসময়ে বিচারকের দরবারে প্রেরণ করেন। কারা অভ্যন্তরে স্বাধীন বন্দী হিসাবে আছি, এর চেয়ে বেশি কিছু জানতে চাই না, শুনতেও চাই না। এখানে স্বেচ্ছায় কেউ আসে না, সবাইকে পাঠানো হয়। বিচারকের ইচ্ছায় জীবনদণ্ডপ্রাপ্ত সবাই এই কারাগারে সাজা ভোগ করে। আমি দণ্ডমুক্তির অপেক্ষায়। কারাপ্রধানের বৈঠকখানার সামনে প্রতীয়মান বন্দির সারি। কবে জীবনদণ্ড শেষ হবে, কবে পাব মুক্তি, কারো জানা নেই। তবে নিশ্চয়তা সন্দেহহীনভাবে অবধারিত। পালালে পালাতে পারি, কিন্তু পালাবো না। সার্বভৌম কারাবাসে পালাবার দরকার নেই। আমি তো আর স্বেচ্ছায় আসিনি, তাই পালাবো না। প্রহসন কিংবা প্রবঞ্চনা যত থাক, পালাবো না কিছুতেই। মুক্তি নিশ্চিত জেনেও পালানোর বোকামি চেষ্টাও করব না কখনো। কেননা এই কারাগারের প্রতি ভালোবাসা জন্মে গেছে, হয়তো তাই পালাতে চাই না। চাই অনন্তকালের কারাদণ্ড। হে প্রিয় কারাগার, আমাকে কয়েদি করো, চিরস্থায়ী করে রেখে দাও তোমার করি। আমার প্রিয় সার্বভৌম জীবনের প্রিয়তম কারাগার, তোমাকে ভালোবাসি।
একটা নদী বুকে আকাশ মেঘে শুয়ে, দুকুল ভেঙে বন্যা এলে আকাশ যাবে ধুয়ে। একটা সময় যখন করেছ ভীষণ পুকুর চুরি, বিরক্তিতে বলছি সবাই কি হচ্ছে দুত্তুরি। একটা বিকেল যদি যায় রাতের পথে হেঁটে, মন্দ ফানুষ পড়ে গেলে বিরাট খবর রটে। একটা দোয়েল যখন বলছে সাম্যবাদের কথা, বুকের ভেতর পুঁজির খামচি হচ্ছে অনেক ব্যথা। অল্প সময়ে বিভক্তিটা করছে রেড ক্লিফের পেন্সিল, যার আঁচড়ে দেশটা আমার হয়ে গেছে তিল তিল। সিগারেটটা জ্বলল যেদিন গ্যাস লাইটার আর তেলে, আমরা সেদিন দিয়াশলায় আর বারুদ গেছি ভুলে। অন্ধ সময় চোখ রগ্রে রাঙাও যতখানি, আমরা কি তার সত্যিকারের কারণগুলো জানি? আমরা কি তার সত্যিকারের কারণগুলো জানি? ঢাকায় ঢাকা আছি, খেলছি সবাই কানামাছি। মোর পরমের দিব্যি কেটে একটি কথা বলছি, সবাই জেনে রেখো এই শহরে মানুষগুলো কেউ ভালো নেই। সবাই শুধু হাত পেতে রয় পেশার কাছে, যেমন করে চড়ুই পাখি বাসা বাঁধে গুলগুলিতে ঘরের পাশে। তেমন করে মনের কোণে মানুষগুলোর একটি আশা, আপন আপন পেশার তরে অষ্টপ্রহর আসবে টাকা, কখন তাহার দুহাত ভরে। কোকিল যেমন কাকের বাসায় বংশ রক্ষার অভিলাষে ডিম পেড়ে যায় সঙ্গোপনে, এই শহরে মানুষগুলো তেমন করেই জীবন কাটায় পরের মাথায় কাঁঠাল ভেঙে খুব গোপনে। হোক না সেসব অনায়াসে, নৈতিকতা বিসর্জিত 19-20-এ। ধনী হওয়ার যার পণ্যায় চেষ্টা করছি, লজ্জা কিসে? বরং যারা এই শহরে যে করে হোক ধনী তো হলো, অন্য সবাই যে যাই বলুক, তাতে তাদের এমন কি আর এলো গেল? নিলজ্জ এই পাশা খেলায় সেরা হওয়ায় ইচ্ছে সবার। নষ্টদের শ্রেষ্ঠ যেভাবে হলেন সেটাই কিন্তু দারুণ ব্যাপার। এখানে খ্যাতির বিড়ম্বনা কম কিছু নয়, ধনী হওয়ার বিড়ম্বনা আরো বেশি। দেশান্তরী হয়েছে সবাই সচ্ছলতা পাওয়ার আশায়, খুব আয়েসি জীবনযাপন আমরা সবাই ভালোবাসি। কারো যদি অস্বস্তি হয়, অরুচি হয়, এমন করে বেঁচে থাকায় চাকায় চেপে এসো না কেউ নতুন করে শহর ঢাকায়। আমার প্রত্নতত্ত্ব খুঁজে খুঁড়ে খুঁড়ে যদি আরো গভীরে যাও, হঠাৎ এতটাই চুরমার হব দেখে মনে হবে এত টুকরো কুড়িয়ে একত্রে সাজানো অসম্ভব। তোমার আঙিনা জুড়ে অসংখ্য অণু ছড়িয়ে রব এই আদিম বৈভব।
যদি দূরে দাঁড়িয়ে চিনতে না পারো জাহাজের মাস্তুলে উড়ন্ত নিশান, খালাসি ব্যস্ত হবে নোঙর তুলতে, বন্দর ছেড়ে যাবে শেষ সাম্পান, বাজবে বিষান। সহজলভ্য সব দূরে সরে যাবে দিগন্ত রেখা জুড়ে মেঘের সারিতে। সন্ধ্যায় বাড়ি ফিরে প্রদীপ জ্বালালে আমায় দেখতে পাবে শুভ্র দাড়িতে। তোমার প্রত্নতত্ত্ব খুঁজে খুঁড়ে খুঁড়ে যদি আরো গভীরে যাই, হয়তো এতটাই ছারখার হব, দেখে মনে হবে ভস্মীভূত উনুনে পুরানো। তোমার আঁচল থেকে উপচে পড়া আমার ছাইগুলো মাটিতে ছড়ানো। আর যদি সমঝোতায় উপনীত হতে পারি, আমরা করব না খোঁড়াখুড়ি, তবে জগলের বাকিটা জীবন হবে স্বর্গীয় জাদুকরী। এখন আর গ্রামে নেই, আমার কোনো গ্রাম নেই। আমি শহরের, আমি বাজারের, আমি এখন বণিক। নদীর শীতলতা জড়িয়ে তীরের অসত্তলে প্রবাহমান হিমেল হাওয়া নেই। সওদাগরি অফিসের বদ্ধ কামরায় এয়ার কন্ডিশনের বাতাস, এয়ার ফ্রেশনারের সুবাসে রমরমা বেচা বিক্রি আছে, নেই বিশুদ্ধ হিমেল হাওয়া। বাতাস পরিশোধন যন্ত্রে অক্সিজেন সন্তোষজনক মাত্রায় আছে, বুক ভরে শ্বাস নেয়ার ফুসরত নেই। আমার কোনো গাই গরু নেই। দোকানে হিমায়িত শক্ত দুধের প্যাকেট যখন হাতে ধরিয়ে দেয়, মনে হয় দুধ নয়, এ যেন গাভীর ডিম। আমার কোনো নদী খাল পুকুর কিচ্ছু নেই, বড়শি নেই, জাল নেই। সুপার শপের শোকেশে সাজানো হিমায়িত মাছগুলো যখন কিনি, মনে হয় এগুলো কারখানার তৈরি। রাস্তায় বেরোলে রিক্সা, সাইকেল, প্রাইভেট কার, বাস, ট্রাকের মধ্যে নিজেকে মনে হয় রোবট যান্ত্রিক মিছিলে সামিল। আমার বাড়ি নেই, ঘর নেই, উঠোন নেই। আছে ভবন, ফ্ল্যাট, ওয়েল ডেকোরেটেড অফিস। চালা ঘরের খোলা দাওয়ায় বসে চামড়ি না খেতে পারলেও নিয়ম করে দুবেলা কফি খাই। এখন আর আমার কোনো চাষের জমি নেই, ক্ষেত নেই, ভিটে নেই। বাজারে যাই, সবজির দোকানে, ফলের দোকানে, যত্ন করে সাজিয়ে রাখা প্রয়োজনগুলো কিনে আনি। দোকানি কখনো কখনো বলে, নেন স্যার, একদম খাঁটি দেশি, ফরমালিন মুক্ত। এখন আমি মিটিংয়ে যাই, সেমিনার করি, সভা সমিতি, সোশ্যাল ওয়ার্ক, কত কি করি। বন্ধু আড্ডা, টং ঘরে চায়ের বৈঠক, এসবের সময় নেই। যেদিন বৈজ্ঞানিক
সমাজতন্ত্র নিলামে তুলে এসেছি এই শহরে। তারপর থেকে আমার কিছু নেই। বেঁচে থাকার জন্য যা কিছু চাই সব পাই। সব কিছু বেচি, না হয় কিনি। মনের মধ্যে বেঁচে থাকার আনন্দ নেই। এককালে সব ছিল, এখন কিচ্ছু নেই। তুমি ছিলে, তুমি নেই। এখন আমার শুধু নেই আছে, অন্য কিচ্ছু নেই। আমাদের দেয়ালগুলো একসময় বাঁকপটু ছিল। দেয়ালগুলো ছিল বিস্ফোরণ উন্মুখ বারুদ ঠাসা। ওগুলো চিৎকার করে অধিকারের কথা বলতো, রং আর তুলির আঁচড়ে। পোস্টার, চিকামারা আর দেয়ালিকায় ভরে থাকতো প্রিয় নগরীর সব দেয়ালে দেয়ালে। শ্রমিক, ছাত্র, জনতা সবার মুখপাত্র ছিল আমাদের ওইসব দেয়াল। আমাদের সময় দেয়ালগুলোকে মনে হতো জীবন্ত, আমাদের সাথে কথা বলেছে। আন্দোলন, সংগ্রাম, সমাজ গঠনের চেতনা, দাবি আদায়ের স্লোগান কি না থাকতো দেয়ালে দেয়ালে। এখনো সব চোখে পড়ে না। চোখে পড়ে ব্যবসায়ী বিজ্ঞাপন, মানসিক স্থলনের উক্তি। এখন দেয়ালের মালিকেরা দেয়ালে নির্দেশ দিয়ে রাখেন, এখানে কিছু লিখবেন না, কোনো পোস্টার লাগাবেন না, এসব নিষেধ। আমাদের দেয়ালগুলো মরে গেছে। ইট পাথরের উঁচু প্রাচীর ছাড়া এখন আর ওরা কিচ্ছু নয়। দেয়ালগুলোতে বসে দোয়েল এখন আর শেষ দেয় না। এখন দেয়াল আছে, দোয়েল নেই, দোয়েলেরই দেশে। এখন দেয়াল আছে, দোয়েল নেই, দোয়েলেরই দেশে।